আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজ একটি নতুন কাজ দেখানোর জন্য আমি ভাবলাম যে এটি আসলে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা উচিত। কারণ এটি 24 ইঞ্চি এলইডি প্যানেলের এটি একটি কমন ব্যারাম, যে এই যে ছবি আসে না, লাফালাফি করে, তা বাদে আপনার ব্ল্যাক হয়ে থাকে, নানান প্রবলেম। তো এই কাজটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এই কপের এক সাইড পোড়া বন্ধুরা। পোড়ার পরে কিছুদিন চলার পরে অটোমেটিক ভাবে এই সেটটি বন্ধ হয়ে গেছে। তে বন্ধ হয়ে যাওয়ার পরে সে এলইডি ভাই আমার কাছে নিয়ে আসার পরে আমি সম্পূর্ণ লাইন ওকে করে শর্ট ক্লিয়ার করে দেখলাম যে এই প্যানেলে ছবি আসে না। কেন, সেটি আপনাদের সঙ্গে আজ মূলত শেয়ার করব। যদি জানা থাকে আপনাদের, তাহলে কাজগুলো করতে খুব সহজ হবে বন্ধুরা। তো দেখুন, এই যে সি কেবি লাইন দেখুন কেটেছি আমি। এই সি কেবি লাইনগুলো যে কেটেছি, দেখুন কাটার পরে কিন্তু ছবি আসে নাই। কারণ এক সাইড সি কেবি লাইন যদি আপনি কাটেন, আরেক সাইড দিয়ে তো ঢুকতে হবে জিএইচ প্যানেলে। কিন্তু মূল প্রবলেম ছিল, এই দেখুন আমি তার দিয়ে কাজ করেছি। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখুন চিকন চিকন তার লাগিয়েছে। এই দেখুন, মূলত এই প্যানেলটির এই সাইডে এই যে ডায়াগ্রামগুলো থাকে, এই সাইডে এই ডায়াগ্রামগুলো ভিতর দিয়ে ফল্ট, যার কারণে এই এলইডিটি পিকচার আসেনি বন্ধুরা। দেখুন, তো বন্ধুরা এই কাজ করার পরে এখন আমি দেখাবো আপনাদের যে আসলে প্যানেলটি এখন কি প্রবলেম, কেমন ইয়েতে আছে। এই দেখুন, আমি তার জোড়া দিয়েছি। এই যে 5টি লাইন কাটা ছিল, 5টি লাইন আমি সংযোগ করেছি। এই দেখুন, CL1, CL2, CL4, এই মূলত এই দেখুন, এই যে কয়টি তারই আমি জোড়া দিয়েছি। তো এখন আমি আপনাদের এলইডিটা চালু করে দেখাচ্ছি যে আসলে প্রবলেমটা এখনো আছে কি না। দেখুন, চালু হয়েছে, আমার সঙ্গে থাকুন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এই পরিস্থিতি। এই যে ছবি আসছে, আবার চলে যাচ্ছে, আসতেছে আবার চলে যাচ্ছে। তো এটি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি মূলত, যে এটি আসলে কেমন, কি জন্য হচ্ছে। তো সেটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন বন্ধুরা, খুব ইন্টারেস্টিং একটি ভিডিও। তো বন্ধুরা, আপনাদের সব কিছু ভেঙে বলি আমি, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এই যে lc1 আর lc2 যে থাকে বন্ধুরা, lc1 আর lc2, এই প্যানেলটির আগেই এই আপনার lc1 lc2 শর্ট হয়েছিল, যার কারণে কেটে কিছুদিন চলার পরে আবার এই সাইডেও আপনার lc1 lc2 এর মধ্যে lc1 শর্ট হয়েছে। শর্টটি রিমুভ করার পরে যখন আপনার ওই lc1 এ ভোল্টেজ যাচ্ছে, 2 যাচ্ছে, তখন পিকচার আসছে বন্ধুরা। আর যখন আবার 1 হচ্ছে, মানে একবার ভিজিএল একবার ভিজিএস যে হয়, যখন lc1 এই ভিজিএসটা আসে, তখন ছবি চলে যায়।
আর যখন আবার lc2 এ ভিজিয়ে যায় তখন পিকচার আসে। মূলত এটি হচ্ছে এর মূল প্রবলেম। তো আমি এখন কি করব বন্ধুরা, এই যে lc1 lc2 এটি দেখুন, আমি এই লাইনটি কেটে দেব, দিয়ে এই যে এই তার দিয়ে আমি সরাসরি এই যে এলসি ভিজিএস এ কানেক্ট করে দেব, দিয়ে আপনাদের দেখাবো যে ছবিটি ঠিক হয় কিনা বন্ধুরা। তো দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এই যে আপনার lc1 এই দেখুন ভিজিএস এর সঙ্গে কানেক্ট করে দিয়েছি। এই দেখুন ভিজিএস এর যে ক্যাপাসিটরটি থাকে, অর্থাৎ এই যে লেভেল শিফটার আইসিতে যায়, সেই সঙ্গে তার সঙ্গেই মূলত আমি ভিজিএসটি কানেক্ট করেছি। করার পরে ভিজিএসটি কানেক্ট করার পরে এখন আমি আপনাদের দেখাবো। এই lc1 আমি কেটে দিয়েছি, এই যে কেটে দিয়েছি, দিয়ে সরাসরি আমি ভিজিএস এ কানেক্ট করে দিয়েছি। তো চলুন দেখি এখন আমার এলইডিটি ক্লিয়ার হয়েছে কিনা দেখি, চলুন। এই যে লাইনটি দিয়ে নিই বন্ধুরা, লাইন দিচ্ছি, লাইন দিলাম। দেখুন, চালু করে দেখি এখন চালু হয়েছে। এখন আমি দেখবো যে আমার ছবি কি ঠিক এসেছে কিনা। দেখুন বন্ধুরা, এই দেখুন একদম ফ্রেশ বন্ধুরা প্যানেল, আর কোনো প্রবলেম নেই। এই দেখুন একদম ফ্রেশ, আর কোনো প্রবলেম নেই। আর এই দেখুন সিকেবি লাইনগুলা, এই ডায়াগ্রামের ভিতর দিয়ে লাইনগুলো কেটে গিয়েছিল। আমি সেটি এই দেখুন এই CL1 CL2 CL4 এগুলো যখন কানেক্ট করেছি, করার পরে আমার প্যানেলটি ওকে হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।